এখন ব্যবহার করছি DJI Action 4। এখন আছি দক্ষিণ বনশ্রী। আর এটার সঙ্গে ইনস্টার সঙ্গে লাগিয়েছি আসলে Godox এর একটা ওয়্যারলেস মাইক্রোফোন WEC কিট। কেননা এটা হচ্ছে সুবিধা হয়, কনভেনিয়েন্ট হয় কতটুকু সেটাই দেখার বিষয়। লেভেল রেখেছি মনে হয় -8 অথবা 10। কারণ -6 যদি রাখি, -6 রাখলে কথা বললে বিষয়টা একদম লাল দাগটা পর্যন্ত শো করে। সো লাল দাগটা মানে হচ্ছে সাউন্ড ডিস্টর্টেড হয়ে যায় আমার। ডিস্টর্টেড হয়ে গেলে সেটাকে আসলে রিকভারি করা যায় না। আসলে ওয়াইড অ্যাঙ্গেল DJI এর কাছে ধারে কাছেও নাই, GoPro ও নাই, Ace Pro ও নাই। DJI আবার স্ট্যান্ডার্ডে রাখলে কোয়ালিটি খুব একটা ভালো মনে হয় না। সো আমি ওটা আবার একটু ইয়াতে করতে হয়, ডিলক করে তারপরে রেক 7 ও 9 এ কনভার্ট করে নিতে হয়। যেহেতু এটা ডিলক প্রোফাইল আছে একটা, ইনস্টায় আবার ফ্ল্যাট প্রোফাইল আছে। ফ্ল্যাট প্রোফাইল খুব বেশি আসলে কাজ করা যায় না ফ্ল্যাট প্রোফাইলে। ডিলগ M একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখি কি অবস্থা দাঁড়ায়। রিভিউ করার জন্য এই রোডগুলো ভালো, কারণ এখানে কোয়াইট থাকে। এই রোডটা দিয়ে আগে কখনো সেমনভাবে ঢোকা হয় নাই। ওয়াইড লেভেল আসলে এক্সট্রিম। ইনস্টার সঙ্গে DJI ডিফারেন্সটা কতটুকু হতে পারে। এই রোডটা এখন কমার্শিয়াল হয়ে গেছে বনশ্রীর। এখানে আড়ং, তারপরে অনেকগুলা দোকানপাট হয়ে গেছে। বেসিক্যালি আড়ংটা হওয়ার পর থেকে এই রোডের চেহারায় আসলে অনেক চেঞ্জ হয়ে গেছে। এই যে এই আড়ংয়ের কথা বলছিলাম, অনেক বড় একটা আড়ং করছে এখানে, প্লাস কমিউনিটি সেন্টার। অ্যাকশন 4টাও চেক করি, এইগুলি ওইগুলি একটু ঘোরাঘুরি করে। আমার মনিটরটা আসলে খুব রেটিনা হলে বেটার হতো, কারণ ওই আসলে কম দামি মনিটরে সেরকমভাবে কাজ করে ফিল করা যায় না। রিসিভার লাগাতে হয়, রিসিভারটা লাগাতে গেলেই তো হচ্ছে আলাদা একটা কেস লাগাতে হবে অথবা কিছু একটা অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে। সো তাহলে আসলে ওই লাউডনেসটা মানে লাইট ওয়েট ভাবটা ওরকমভাবে থাকতেছে না। তো ফুটেজ নিয়ে দেখবো যে কি আশয় বিষয় দাঁড়ায়। এখন আমার বাসার দিকে ব্যাক করি, ব্যাক করার সময় কিছু ফুটেজ নিয়ে যাই। রোজার দিন বেশি আসলে মুভ করাটাও কষ্টকর। পানি পিপাসা পায় প্রচুর, এটা হচ্ছে একটা প্রবলেম। প্রচুর পানি পিপাসা পায়। সো যা বলছিলাম, ইনস্টা নাকি DJI Action 4, পিকচার কোয়ালিটি ওভারঅল সব দিক মিলিয়ে কোনটা বেটার হয় সেটাই হচ্ছে দেখার বিষয়।